হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল। আর আপনারা দেখছেন ফুড অ্যান্ড ট্যুর উইথ সুজন। এখন আমরা আছি লখরাচারালিতে। আর লখরাচারালির ব্রিজের নিচ দিয়ে আমরা সোজা বেরিয়ে যাব একটি অফবিট জায়গার উদ্দেশ্যে। তো আমরা যাচ্ছি আজ গড়ভাঙ্গা রিজার্ভ ফরেস্ট। তো অনেক ইউটিউবে দেখেছি, অনেক রিসার্চ করেছি, খুব সুন্দর জায়গা বন্ধুরা। তো আমরা যেদিন বেরিয়েছিলাম সেদিন ছিল হোলির দিন, তাই গ্রামে ছোট ছোট বাচ্চারা রাস্তা ধরে দাঁড়িয়েছিল কিছু পয়সার জন্য। কিছু পয়সা দেওয়ার পরেই সুন্দরভাবে তারা গেটটি খুলে দিচ্ছে আর আমাদেরকে ওয়েলকাম জানাচ্ছে। তো এখান থেকেই আমাদের জার্নি শুরু হচ্ছে গড়ভাঙ্গা রিজার্ভ ফরেস্টের উদ্দেশ্যে। হ্যাপি হোলি। গুয়াহাটির কাছাকাছি যে এত সুন্দর জায়গা আছে সত্যি জানতাম না। এখানে এসে মনে হচ্ছে যে আমি যেন মেঘালয়তে চলে এসেছি। সত্যি আপনারা একবার ভিজিট করবেন, নিশ্চয়ই ভালো লাগবে। ফার্স্ট স্পটটা ক্রস করার পর কিছুটা অফ রোড আছে বন্ধুরা, বিকজ কাজ চলছে কিন্তু পুরোপুরি এখন পর্যন্ত ব্লক বসানো হয়নি। অ্যাট লাস্ট আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেলাম। তো বন্ধুরা একবার হলেও ভিজিট করবেন, বহুতই সুন্দর জায়গা। তো আজকে যেখানে আমরা আসলাম এটা একটু অফবিট জায়গা। আপনারা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আমি কোথায় এসেছি, কীভাবে এসেছি। তো আপনারাও টাইম বার করে চলে আসতে পারেন। এখানে ছোটো ছোটো বাচ্চারা ফ্যামিলির কি সুন্দর চিল করার টাইম। আর এখানে কীভাবে সময় পেরিয়ে যায় বোঝাই যায় না, বোঝাই মুশকিল। কারণ এটা শুনে প্রিয় করতে কতটা সুন্দর জায়গা আর কীভাবে সময় পেরিয়ে চলে যায় বোঝাই যায় না। সত্যি এত অসাধারণ জায়গা। আপনারা একবার হলেও আসবেন। আর কোনো ওকেশন টাইমে আসবেন না, কারণ আজকে আমরা হোলির দিন এসেছিলাম, একটু ভিড় আছে। একটু কম ভিড়ভাড় হলে আমার পছন্দ, হয়তো সবার পছন্দ নাও হতে পারে। তো কিন্তু খুবই সুন্দর জায়গা, তো একবার হলেও মাস্ট ভিজিট করবেন। আমরা এটাও কম মানে সমুদ্রের বিচের মতোই একদম সমুদ্র। এখানে দেখতে পাচ্ছেন, এখানে বালু দিয়ে কেউ কিছু ডিজাইনও বানাতে পারেন। এই যে আমি যেরকম গণেশ বানিয়ে দিলাম। মেঘও আওয়াজ করছে বন্ধুরা, হয়তো বৃষ্টিও আসতে পারে। এখানে এসে আপনারা পিকনিক করতে পারেন, চিল করতে পারেন। তো খুবই সুন্দর জায়গা। তো বৃষ্টি স্টার্ট হয়ে গেছে বন্ধুরা। তো সেখানে কটেজের নিচে চলে এসেছি। আমি রেনকোট নিয়ে এসেছিলাম, কোনো প্রবলেম নেই। তাও অনেকে এনজয় করছে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এনজয় করছে।
ভেবেছিলাম বেরিয়ে চলে যাবো, বাট এত জোরে বৃষ্টি শুরু হয়ে গেল, ভাবলাম একটু ওয়েট করে নিই, যেহেতু এখানে শেড আছে। তো বন্ধুরা, পুরো জোরে বৃষ্টি, এখন পুরো রেডি হয়ে গেছি, তো বেরিয়ে যাচ্ছি। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। টাটা, বাই বাই।